আপনারা এই ধরনের কাজ হলে একদম ইজিভাবে ফ্লাইবেটটা চেঞ্জ করে নেবেন, একদম ইজিভাবে এটা রেডি হয়ে যাবে। এই ধরনের যদি প্রবলেম থাকে তাহলে যে কোনো সিআরটি টেলিভিশনে এই ধরনের প্রবলেম হলেই আপনারা এই ফ্লাইবেটটা চেঞ্জ করে নেবেন, অতি সহজে সিম্পলভাবে এই টিভিটা রেডি হয়ে যাবে। যে কোনো সিআরটি টেলিভিশনের যদি এই প্রবলেমটি থেকে থাকে, অর্থাৎ এই যে ইন্ডিকেটারটা দেখতে পাচ্ছেন আপনারা যদি এইভাবে ব্লিঙ্কিং করতে থাকে আর ভোল্টেজটা যদি আপনারা মিটার দিয়ে মেপে দেখেন, আমি যদি এখানে একটা স্টার্ট দিই, দেখেন এখানে কী করতেছে। তো মিটারটা আপনারা এইটার গ্রাউন্ডে ধরে নেবেন আর এখানে আপনারা মিটারটা 200 ভোল্টে রেখে দিবেন। তারপরে দেখেন এখানে যে আমরা আউটপুট যে ভোল্টেজটা আছে 110 ভোল্ট, অর্থাৎ এখানে যে আউটপুটটা 110 ভোল্ট বেরিয়ে হয়ে গেছে। দেখেন এটাতে কীভাবে 110 ভোল্টে কীভাবে স্পার্ক করতেছে, অর্থাৎ ইন্ডিকেটারটা জ্বলতেছে, নিপতেছে এবং 110 ভোল্টটা আসতেছে আর যাচ্ছে। কোনো কিছু করতে হবে না, আপনারা সোজা ফ্লাইবেটটা চেঞ্জ করে নেবেন, এই সমস্ত সমস্যার সমাধান। তো আমি আপনাদেরকে এখন ফ্লাইবেটটা চেঞ্জ করে দেখাবো কীভাবে এটি অতি সিম্পলভাবে এই সমস্যাটার সমাধান আমরা দিয়ে দেবো ইনশাআল্লাহ। শুধু ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। এখন আমরা কিছুই করবো না, শুধু এই ফ্লাইবেটটা চেঞ্জ করে নেবো ইনশাআল্লাহ। যদি এই ধরনের প্রবলেম হয়ে থাকে তাহলে আপনারা কোনো কিছু করতে যাবেন না, শুধু স্ট্রেটলি আপনারা এই ফ্লাইবেটটা চেঞ্জ করে নেবেন, ইনশাআল্লাহ রেডি হয়ে যাবে। আমি এখন ফ্লাইবেটটা খুলতেছি, টিভিটা অফ করে নেই, দেখা যাক ইনশাআল্লাহ এটা ফ্লাইবেট পরিবর্তনের পরেই এটা রেডি হয়ে যাবে। আমরা সাধারণত আমার মেধা দেখে বলতেছি এটা কোন ধরনের আমরা কোনো কিছু রিপ্লেস করতে হবে না, আমরা খুব সহজে এটা ইনশাআল্লাহ রেডি করে নেব। দেখেন, আর এটা হচ্ছে এটা 10 ফ্লাইবেট, অতি সিম্পল। আমরা এখন পুরনো একটা ফ্লাইবেট নেব। তো দেখেন এটা হচ্ছে এই সেম একটি ফ্লাইবেট, এটা হচ্ছে অর্থাৎ 1010 এই ফ্লাইবেট, একদম সিম্পল ইজি একটি ফ্লাইবেট, খুবই নর্মাল চাইনিজ সার্কিট। আর টেলিভিশনটা হচ্ছে ওয়ালটন, আর এটা হচ্ছে টেলিভিশনটা হচ্ছে ওয়ালটন। তো দেখি আমরা এটা চেঞ্জ করি আসলে কী প্রবলেম হতে পারে। খুবই সিম্পলভাবে এটা ইনস্টল করে নিলাম। এখন আমি এটাকে ঝালাই করে নেব খুবই ইজিভাবে। সতর্কতার সাথে কাজ করবেন, যে কোনো কাজ ধীরে স্থিরে করা ভালো, তাড়াহুড়া করবেন না, তাড়াহুড়া জিনিস ভালো না, অতি সিম্পলভাবে কাজ করার চেষ্টা করবেন। আপনি আমি সবাই তাড়াহুড়া করার কোনো প্রয়োজন নেই। তো এই ধরনের প্রবলেম বেশিরভাগ এই চাইনিজ কিটের এই ফ্লাইবেট থেকে করে থাকে। তো ফ্লাইবেটটা আমরা এখন চেঞ্জ করে রিপ্লেস করে নিয়েছি, পুরোনো একটা ফ্লাইবেট আমি আমার দোকান থেকে নিয়ে নিয়েছি। ইনশাআল্লাহ এটা রেডি হওয়ার কথা। তো এটা আপাতত থাক, আমি কানেকশন দিচ্ছি না, জাস্ট এসটিগুলো ট্রাই করে নেব, এসটি ভোল্টেজগুলো পারফেক্ট আছে কি না এটা শুধু ট্রাই করে নেব। তো এটা ট্রাই করতে হলে এটাকে সাবধানে রাখতে হবে, এখানে এসটি ভোল্টেজ আসবে, হাই ভোল্টেজ থাকবে, এগুলোকে আমরা G2 এবং লাইনটা আমরা এখন দেখে নেব। এখানে আমরা এখন এটার যে লাইনটা আছে পাওয়ারটা দিয়ে দেখি কী অবস্থায় আছে এখন, তারপরে একবার লাগিয়ে ট্রাই করে নেব। আশা করছি ইনশাআল্লাহ হওয়ার কথা। এটাকে আমি স্টার্ট দিলাম, বন্ধুরা এটা রেডি হয়ে গেছে। দেখেন এখানে লাইটটা নেই, এখানে কিন্তু একটা সাউন্ড আসতেছে, খুবই এসটির যে একটা সাউন্ড আসতেছে, এই যে দেখেন এটা এখন যদি আমি লাগিয়ে নিই টিউবের সাথে, ইনশাআল্লাহ এটা রেডি হয়ে যাবে। আমাদের ভোল্টেজগুলো পারফেক্ট হয়ে গেছে। দেখেন এটার কোনো বাতি স্ট্যান্ড বাই হয়ে গেছে, জ্বলে গেছে। এখন যদি আমরা এই ভোল্টেজটা ট্রাই করি 110 ভোল্ট আমাদের এখানে আছে কি না, অর্থাৎ মিটারের প্লটটা আমার লাগানো আছে। এখন আমরা 110 ভোল্টটা ট্রাই করে যদি নেই, দেখেন এখানে আমাদের পুরো 110 ভোল্টটা এখানে আছে। এবং যদি হিটার ভোল্টেজটা আমরা চেক করে নেই 5 ভোল্ট আছে কিনা, এখানে 3 নম্বর পিনটা দেখেন এখানে 5 ভোল্টও রেডি আছে। তো এটা আপনারা খুবই ইজিভাবে এই ফ্লাইবেটটা চেঞ্জ করলে এই সমস্যার সমাধান একদম ইজি। এখন আমি এটা দেখেন এসটি করতেছি, খুবই সুন্দর করে এখানে এসটি করতেছি, সাউন্ড নয়েজ আসতেছে হাই ভোল্টেজের, এই যে দেখেন। তারপরও আমি লাগিয়ে দেখি কী অবস্থায় আছে না। তো এটার হিটার লাইন এবং ফোকাস লাইন আমি এটা লাগিয়ে নিলাম। এখন দেখা যায় আমাদের টিভিটা শুধু ফ্লাইবেট বদলানোর পরে কি রেডি হয়েছে কিনা, ইনশাআল্লাহ হওয়ার কথা। এখন স্ক্রিনটা দেখবো আপনারা, দেখেন এটা স্টার্ট হয়ে গেছে। আশা করি এটা হওয়ার কথা আমাদের ইনশাআল্লাহ। দেখি তো আলো আসতেছে কিনা, এই যে দেখেন টিভিটা রেডি হয়ে গেছে। তো আপনারা এই ধরনের কাজ হলে একদম ইজিভাবে ফ্লাইবেটটা চেঞ্জ করে নেবেন,
একদম ইজিভাবে এটা রেডি হয়ে যাবে। এই ধরনের যদি প্রবলেম থাকে তাহলে যে কোনো সিআরটি টেলিভিশনে এই ধরনের প্রবলেম হলেই আপনারা এই ফ্লাইব্যাকটা চেঞ্জ করে নেবেন, অতি সহজে সিম্পলভাবে এই টিভিটা রেডি হয়ে যাবে। তো যাই হোক, এই ছিল আজকের আমার ভিডিও। যদি ভিডিওর কলা কৌশলে ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইবের সাথে থাকবেন যে কোনো ইলেকট্রনিক্সের ভিডিও পাওয়ার জন্য। আর এই হলো আজকে আমার এই সিআরটি টেলিভিশন ভিডিও। তো সিম্পলভাবে এটা রেডি হয়ে গেছে ইনশাল্লাহ। আবারও আমি ট্রাই করে দেখি এটা ঠিক হয়েছে কিনা। বন্ধ করে দিলাম। এখানে ইন্ডিকেটার যে চলতেছে, টিভিটা স্টার্ট হয়ে গেছে। এখন যদি আমরা গ্লাসের দিকে তাকাই তাহলে অবশ্যই বুঝতে পারবো টিভির স্ক্রিন চলে আসছে। যাক, তারপরে ইনশাল্লাহ ছবি এবং সাউন্ড অবশ্যই এটাতে আসবে না, আসার কথা না। এটাতে শুধু পাওয়ার প্রবলেমটা রেডি হয়ে গেছে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।